আসসালামু আলাইকুম বিয়াস ওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান, পাক পাঞ্জাব সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো, 017733117640 0193481881771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত একটি ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক খুবই সুন্দর এবং আনকোন নতুনত্ব একটি কালার, গোল্ডেন কালার। ম্যাক্সিমাম বাসায় কিন্তু দর্শক এখন ডেকোরেশন করে গোল্ডেন কালার ডেকোরেশন করে, ম্যাক্সিমাম বাসায় ডেকোরেশনের সাথে মিলিতভাবে কালারটা কিন্তু মিলবে কিন্তু দর্শক। এবং সুন্দর একটা কালার, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করে এবং সুন্দর একটি সিলিং ফ্যান এবং হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি সিলিং ফ্যান এবং পাখা হবে 3টা এবং পাখার ভিতরে কিন্তু অনেক খুব সুন্দর কারুকার্য করা আছে এবং পাখাটা হবে নাইফ ডিজাইন, মানে পাখাটা বাঁকা স্টাইল। দেখেন নাইফ ডিজাইনের খুবই সুন্দর এবং লাগালে খুবই চমৎকার লাগবে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক অনেক হেভি এবং কি পাওয়ারফুল এবং সবচেয়ে ফ্যানের জগতে বলতে গেলে ফ্যানের জগতে কিং বা রাজা, সেই ধরনের মোটর, একদম সবচেয়ে বড় মোটর একটি সিলিং ফ্যান এবং হেভি একটা মোটরের সিলিং ফ্যান। দর্শক এই প্রথম বাজারে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা নাইফ ডিজাইনের হেভি মডেলের একটি সিলিং ফ্যান এবং মডেল নাম্বার 10। এই দেখেন অরিজিনাল পাকিস্তানি এবং দেখা যায়, দেখেন এলাকা ভিক্টোর এলএম, এই যে মডেল নাম্বার এলএম শর্ট বসছে হেভি এলএম শর্ট বসছে হেভি মোটর একদম এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখার জন্য সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং সাইডে কিন্তু ডিজাইন আছে। দেখেন এটা হলো অফ হোয়াইট কালার, অফ হোয়াইট কালার যদি নিতে চান অফ হোয়াইট কালার দিতে পারবো। তো সেটার মধ্যে গোল্ডেন কালার, 2-3টা কালার হয়, অফ হোয়াইট, গোল্ডেন এবং কি ব্ল্যাক। আর 3টা কালার হয়, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন এবং অরিজিনাল পাকিস্তানি। আর মডেল নাম্বার সবসময় মনে রাখবেন, এই এলএমটা সঙ্গে দর্শক সবসময় মনে রাখবেন, এটা কিন্তু হেভি মোটরের এলএম লেখা থাকবে যেটা এবং অরিজিনাল পাকিস্তানি এবং আমাদের নিজস্ব ইনপুটার মালে। দেখেন সবচেয়ে হেভি একটা দর্শক, খুবই সুন্দর এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের। দেখেন প্রতিটি জায়গায় লেখা আছে, দেখেন এই দেখেন লেখা আছে নাজির ইন্ডাস্ট্রি, জিটি রোড, গুজরাট, পাকিস্তান, সম্পূর্ণ লেখা আছে। এবং কি দেখুন পাখাটা কিন্তু অনেক চওড়া একটা পাখা, অনেক চওড়া। এই দেখুন অনেক চওড়া একটা পাখা এবং কি পাখাটা কিন্তু দর্শক 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না এবং বাতাসটা একদম আরামদায়ক বাতাস এবং সাউন্ডলেস শব্দহীন, একদম শীতল বাতাস, একদম ঠান্ডা বাতাস হবে, কারণ এটা 100% অ্যালুমিনিয়ামের পাখার কারণে কিন্তু দর্শক বাতাসটা হবে একদম ঠান্ডা। যারা বেশি বাতাস চান, যারা বেশি টেকসই চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক এবং অরিজিনাল পাকিস্তানি। এবং প্রতিটা জায়গায় দেখুন দর্শক সাইডে কিন্তু এটা কিন্তু গোল্ডেন ডিজাইন করা আছে। তো দেখেন গোল্ডেন ডিজাইন করা এবং কি সাইডেও ডিজাইন করা আছে। দেখেন সাইডে কিন্তু গোল্ডেন ডিজাইন করা আছে, প্রতিটা সাইডে ডিজাইন করা আছে। দেখেন এবং অরিজিনাল পাকিস্তানি প্রতিটি জায়গায় কিন্তু খোদাইকৃত লেখা আছে এবং মালের গায়ে খোদাইকৃত লেখা আপনাকে দেখাই দেবে এখনই। দেখেন অরিজিনাল পাকিস্তান খোদাইকৃত কীভাবে চিনবেন, দেখেন আপনাকে দেখাই দর্শক, একটুই করেন। এই দেখেন 2022 সালের মডেল, 2022 সালের, দেখেন 2022 এবং কি মেড ইন পাকিস্তানে। দেখেন মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে এবং নাজির ইন্ডাস্ট্রি এবং কি পিওর কপার প্রতিটি জায়গায় লেখা আছে এবং আলামিনের থেকে আমাদের নিজস্ব ইনপোর্টের মাল। দেখেন যেমন পাক পাঞ্জাব এবং কি আলামিন ইলেকট্রিক লেখা আছে দর্শক। দেখেন আলামিন ইলেকট্রিক এবং অরিজিনাল পাকিস্তানি 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান, একদম নতুন মডেল 2022 সালের মডেল দর্শক,
খুবই সুন্দর এবং কি মোটরটা তৈরি করছে কিন্তু দর্শক একদম সর্বোচ্চ মোটর কিন্তু 100% আর তামার তৈরি এবং গ্যারান্টি সহ 100% তা কপারেট লেখা আছে দেখেন 100% তামার তৈরি দর্শক 100% তামাতে তৈরি করছে এবং কি আর সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মোটর দর্শক এবং হেভি ডিউটি এবং অনেক বাতাস ঝড়ের মতো বাতাস হবে যাদের বেশি বাতাসের প্রয়োজন এবং বেশি টেকসই প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই প্রয়োজন তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শকেরা কম ধরতে পারবেন আপনি 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি 10 বছর যে কোনো সমস্যা হবে না 10 বছরের একদম ফ্রি সার্ভিসিং 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দর্শক 10 বছর এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং কি দর্শক এই চলে গিয়ে সিলিং ফ্যানটা কিন্তু আপনার আর সবচেয়ে বড় কথা এনার্জি সেভ বিদ্যুৎ সাশ্রয়ী আপনার কিন্তু বিদ্যুৎ একদম খুবই কম খরচ হবে আপনি সারা মাস চালাবেন 1 থেকে 150 টাকা বিল আসবে সারা মাস চালাবে একদম এনার্জি সেভ কিন্তু দর্শক এবং কি দর্শক সবচেয়ে বড় কথা হলো এটা লেগে বাংলাদেশে প্রথম কিন্তু ডাবল ব্যারিংয়ে তৈরি ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি করে কিন্তু সিঙ্গেল ব্যারিং দেওয়া এটা কিন্তু ডাবল ব্যারিংয়ে তৈরি সে কারণে কিন্তু দর্শক এটা একদম ইজিলিভাবে ঘোরে একদম ফ্রি একদম স্মুথ দর্শক খুবই সুন্দর একটি সিলিং ফ্যান এবং কি অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের অরিজিনাল সিলিং ফ্যান দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য দর্শক এটা প্রাইস রাখবো অনলি 8,200 টাকা মাত্র 8,200 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা সিলিং ফ্যান মাত্র 8,200 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ির মধ্যে প্লট ডেলিভারি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার মোবাইল নাম্বারটা বলে দেবো আবার 0177331764019388818 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত জানতে দর্শক বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।